হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা যে যেখানেই আছো ভীষণ ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের সবজি এবং চিকেন রাখা আছে, সুতরাং বুঝতেই পারছো আজকে সেরকম জেনারেল কোনো ভ্লগ না। আজকে একটা ছোট্ট রেসিপি, একটা চিকেনের খুব হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো চিকেন স্টু, যেটা বাচ্চা থেকে বড় সবার জন্যই ভীষণ উপকারী। তাহলে চলো সেই চিকেন স্টু বানাতে কি কি লাগছে সেটা একবার দেখে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা ওরকমই একটা বিট, দুটো গাজর, কিছু ব্রকলি, কিছু মাশরুম, এখানে অল্প একটু শিম আছে। শিমগুলো দেখে তোমাদের হয়তো খুব অবাক লাগছে, তোমাদের মানে আমাদের দেশীয় শিমের মতো না, এখানে এরকমই শিম পাওয়া যায়, অনেকটা মটরশুঁটির মতো দেখতে। আর এক টুকরো আদা, কয়েক কোয়া রসুন, মটরশুঁটি, গোটা কাঁচা লঙ্কা, আর এখানে আছে চিকেনের ব্রেস্ট পিস। তো তোমরা চিকেনের থাই দিয়েও করতে পারো বা যেগুলো বোনওয়ালা পিস সেগুলো দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। আমার কাছে ব্রেস্ট পিস ছিল তাই আমি ব্রেস্ট পিস দিয়েই চিকেন স্টুটা বানাবো। তাহলে চলো আগে সবজিগুলো চপ করে নিই, তারপর রেসিপির দিকে চলে যাব। সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো আমি এখানে গাজরগুলোকে প্রথমে চপ করে নিচ্ছি এবং গাজরগুলোকে আমি এখন লম্বা লম্বা করে কাটছি। আমি এখানে যে সকল সবজিগুলো দিয়ে চিকেন স্টুটা বানাবো এমন কোনো বাধ্যবাধকতা নেই তোমাদেরকে সেই সবজি দিয়েই করতে হবে, তোমরা যে কোনো সবজি দিয়েই করতে পারো। তবে গাজর, বিট, আলু, ব্রকলি এরকম সবজিগুলো ভীষণই নিউট্রিশিয়াস হয়, তো ওভারঅল এই চিকেন স্টুটা খুবই নিউট্রিশিয়াস হয়। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো সবজি অ্যাড করতে পারো। এবার বিট গুলোকে কাটবো, তাই বিটটাকে প্রথমে একটু পিল করে নিচ্ছি। বিটটা দিলে পুরো রান্নার রংটা লাল হয়ে যায় ঠিকই, কিন্তু বিট ভীষণ উপকারী একটা সবজি, তাই চেষ্টা করো বিট, গাজর এগুলোকে স্কিপ না করার চিকেন স্টু থেকে। যেহেতু এটা বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, বাড়ন্ত বাচ্চা থেকে শুরু করে একদম যে কোনো বড় বাচ্চা বুড়ো সবার জন্য ভীষণ উপকারী, তাই এই সকল সবজিগুলো অ্যাড করার চেষ্টা করো। আমি বিটগুলোকে এরকম ডুমো ডুমো করে, ছোট ছোট ডুমডুম করে পিস করে নিচ্ছি। এবার আমি মাশরুমগুলো কেটে নিচ্ছি। মাশরুমের প্রথমে গাটা ক্লিন করে ধুয়ে নেওয়া আছে আমার। মাশরুম ভীষণই প্রোটিন সমৃদ্ধ একটা সবজি, ভীষণই হেলদি। এখানে তো শিম চপ করার কোনো কারণ নেই, ব্রকলি অলরেডি চপ করা আছে। এবার কিছু রসুন আর আদা আর পেঁয়াজ আর আলু কেটে নেব। তো এবার এখানে আমার সমস্ত কিছু চপ করা হয়ে গেছে। যেমন এই যে এখানে আলু এখানে ডুমো ডুমো করে আমি চপ করে নিয়েছি, ডুমো ডুমো কেটে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে যাবে। এখানে শিম আছে, মাশরুম এইভাবে আমি কেটে নিয়েছি, ব্রকলি, মটরশুঁটি, এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আদা কুচি, এখানে রসুন কুচি, এখানে এরকম লম্বা লম্বা করে গাজর কেটে নিলাম, আর এরকম ডুমো ডুমো করে বিট কেটে নিয়েছি, আর এখানে মাংস কেটে নিয়েছি ছোট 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 পিস করে, এরকম ছোট ছোট পিস করে মাংসটা কেটে নিয়েছি। তো তোমরা এরকম হাড়ওয়ালা মাংস নিতে পারো, আমি এখানে ব্রেস্ট পিস নিয়েছি। তোমাদের যেমন মাংস থাকো তোমরা সেরকম মাংস দিয়ে তোমরা এই চিকেন স্টুটা বানাতে পারো। চলো এবার চিকেন স্টুটা কিভাবে তৈরি করা যায় সেটা দেখানো যাক। তো এখানে প্রথমে প্যানটাকে গরম করতে বসালাম। এবার আমি এখানে তেল অ্যাড করব। আমরা যে তেলটা খাই সেটা হলো ক্যানোলা অয়েল। তোমাদের কাছে সাদা তেল থাকলে তোমরা সাদা তেল দিয়ে খেতে পারো, অথবা যদি মনে হয় এক টুকরো বাটারেও এই ফোড়নটা দিতে পারো। তো আমি এখানে বাটারটা এখনই অ্যাড করছি না, বাটারটা একদম শেষে অ্যাড করব। তো আমি এখানে এই ক্যানোলা অয়েল থেকে এক ছিপি, এই জাস্ট এই ছিপির এক ছিপি অ্যাড করব, জাস্ট যতটুকুতে ফোড়নটা ভাজা যায় ওইটুকু। তো এখানে আমি ফোড়নে অ্যাড করার জন্য নিয়েছি এরকম এক টুকরো দারচিনি, এখানে 7-8টা মতো লবঙ্গ, 5টা ছোট এলাচ, কিছুটা গোলমরিচ, এই 4টে গরম মশলা আমি এখানে অ্যাড করে একটু সতে করেই তারপরে আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। চলো প্রথমে এই গোটা গরম মশলাগুলো অ্যাড করে দেওয়া যাক।
তো এই গোটা গরম মশলাগুলো অ্যাড করে নেওয়ার পরে এবার আমি অ্যাড করছি তেজপাতা। একটু ফ্রাই হওয়া অবধি আমি এটাকে নেড়ে নেব। হালকা একটা গন্ধও বেরোবে এই গরম মশলা, তেজপাতা সবকিছু একটু ফ্রাই হয়ে গেলে। এবার আমি এখানে অ্যাড করব কুচি করে রাখা আদা, কুচি করে রাখা রসুন আর পুরো কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে আমি 2 থেকে 3 মিনিট জাস্ট নেড়ে নেব। কোনোরকম কোনো মানে পুরো পেঁয়াজকে বেরেস্তার মতো এই রান্নাতে পেঁয়াজকে বেরেস্তার মতো ভাজার কোনো ব্যাপার নেই, জাস্ট হালকা ব্রাউন কালার হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট ভাজলেই সেই কালারটা চলে আসবে। তো আমি ঠিক সেই অবধি এগুলোকে একটু ফ্রাই করব। তো এবার পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এসেছে, আর বেশি ভাজা দরকার নেই। এবার আমি এই চিকেনটা পুরোটা এতে অ্যাড করে দেব, দিয়ে হালকা নেড়ে নেব। চিকেনটা 1-2 মিনিট নেড়ে বাকি আমি সবজিগুলো অ্যাড করব। তো এবার 1-2 মিনিট নাড়ার পরে চিকেনটা দেখতেই পাচ্ছ হালকা সাদা সাদা হয়ে এসেছে, হালকা হার্ড হয়ে এসেছে। এবার আমি সমস্ত চপ করে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দেব। প্রথমে এখানে গাজর আর বিটটা দিয়ে দিচ্ছি, ওর মধ্যে কিছু ব্রকলির টুকরো চলে গেছিল। তারপর এখানে আছে মটরশুঁটি, লঙ্কা, তারপরে যাচ্ছে ছোট ছোট করে সেই শিমগুলো, তারপরে টুকরো করে রাখা আলু, টুকরো করে রাখা মাশরুম, সবার শেষে যাচ্ছে ব্রকলি। এই সমস্ত সবজিগুলো দিয়ে আমি এটাকে আরো 2 মিনিট নেড়ে নেব। কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে নাড়বে। এইভাবে আমি 1 থেকে 2 মিনিট এটাকে নাড়বো। তো আমি 1-2 মিনিট ধরে সবজি সহ চিকেনটাকে নাড়ছি। যেহেতু এই বিট আছে বলে রংটা লালচে লালচে হয়ে আসছে, এবং ওভারঅল যখন আমি এর মধ্যে গরম জল অ্যাড করবো জলটাও লাল রঙের হয়ে যাবে। যারা বিট অ্যাড করবে না তাদের জলের রং লাল হবে না, সেটা কোনো প্রবলেম না। তো আমার সবজিটা এবং চিকেন সহ মোটামুটি 1 থেকে 2 মিনিট নাড়া হয়ে গেল। এর মধ্যে আমি এবার গরম জল অ্যাড করে দেব। আমি জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি এতে অ্যাড করে দেবো। জলটা বেশি করে দিচ্ছি কারণ এনিওয়ে এটা সুপি সুপি হবে। হ্যাঁ, এবার জল অ্যাড করার সাথে সাথে এর মধ্যে আমি নুন, গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। এতে অ্যাড করে দিলাম নুন, স্বাদ মতো নুন, যে যেমন নুন খাও তেমন অ্যাড করবে, পরে টেস্ট করাও যাবে। আর অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে এটাকে নেড়ে দিতে হবে। রান্নাটা ভীষণ সিম্পল কিন্তু ভীষণ হেলদি এবং ভীষণ টেস্টিও। তো আমি জাস্ট ভালো করে সবজির সঙ্গে জল, চিকেন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম, যে নুন বা গোলমরিচ অ্যাড করেছিলাম। এবার এটাকে আমি 10-15 মিনিটের জন্য ঢেকে দিলাম। তাহলে তোমার সঙ্গে দেখা হচ্ছে 10-15 মিনিট পরে। তো ফিরে আসলাম 15-20 মিনিট পরে, দেখবো ভেতরের কি অবস্থা। বুড়বুড় করে ফুটছে এবং খুব সুন্দরভাবে সমস্ত সবজি, চিকেন খুব ভালোভাবে কুক হয়ে গেছে। একবার একটু দেখে নেব। হ্যাঁ, এই যে আলু ভেঙে গেল, গাজরটা দেখে নেব। হ্যাঁ, গাজরও নরম হয়ে গেছে। একটু বিটটা দেখে নি, বিটটা একটু হবে, বাট বিট খুব নরম করার দরকার নেই। বিটটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকলেও কোনো অসুবিধা নেই।
আর ব্রকলি তো ভীষণ নরম সবজি, ব্রকলি তো এনিওয়ে কুক হয়ে যাবে, চিকেনও কুক হয়ে গেছে, তো ইটস অলমোস্ট ডান। তো একটুখানি নুনটা চেক করে নেব। তো নুনটা চেক করে দেখলাম একটু নুন লাগবে, একদম অল্প, তাই অল্প একটু নুন অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। অলমোস্ট হয়ে এসেছে চিকেন স্টু। এই যে স্টু এর যে এই যে রংটা, একটু লালচে লালচে রংটা, এটা ভীষণ ভালো লাগে। মানে এই বিটটা যেমন একটা নিউট্রিশনও অ্যাড করে, পাশাপাশি খুব সুন্দর একটা কালারও অ্যাড করে এই স্টুতে। আর মাশরুম তো দেখতেই পাচ্ছ, মাশরুম ভীষণ নরম সবজি, মাশরুমও কুক হয়ে গেছে, সমস্ত কিছু ভীষণই ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এর উপরে আমরা দিয়ে দেব খানিকটা বাটার। এবার এতে এরকম সাইজের একটা বাটারের কিউব আমি অ্যাড করে দিচ্ছি। এই বাটারটা মেল্ট করে যাচ্ছে, এবার পুরোটাকে ভালো করে মিশিয়ে দেব। ব্যাস, খুব ইজিলি তৈরি হয়ে গেল চিকেন স্টু, হেলদি টেস্টি চিকেন স্টু। তোমরা অবশ্যই এভাবে বাড়িতে বানিও, বাচ্চাদেরও দিতে পারবে, যে কোনো সবাই, বাচ্চা বড়রা সবাই খেতে পারবে। তোমরা অবশ্যই বাড়িতে বানিও, জানিও কেমন হয়েছে। চলো এবার একটু বাটিতে সার্ভ করে নেওয়া যাক। তো এবার কিছুটা আমি বাটিতে তুলে নেব। তো এই হলো আমার চিকেন স্টু। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে। অনেকে সবজি খেতে পছন্দ করো না, সেক্ষেত্রে যদি এই স্টুটা জাস্ট ঝোলটা যদি তোমরা খাও, সেটাও কিন্তু ভীষণ পুষ্টিকর, কারণ সমস্ত সবজি বা ভেজিটেবলের যে পুষ্টিগুণটা সেটা কিন্তু অলরেডি ঝোলে বেরিয়ে চলে এসেছে। তো তোমরা অবশ্যই ট্রাই করো, জানিও কেমন লেগেছে তোমাদের। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক আর কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভাগে। ততক্ষণের জন্য টাটা।